হ্যালো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা। আপনারা সবাই চেনেন। সাধারণত অ্যালোভেরার যে এই উপরের যে আবরণটা ফেলে এর যে শ্বাসটা আছে, এই যে শ্বাসটা দেখতে পাচ্ছেন, এটি দিয়ে সাধারণত জুস তৈরি হয়। চামচ দিয়ে এই যে শ্বাসটা, এটি নিয়ে আমরা জুস তৈরি করব। অ্যালোভেরা থেকে এই শ্বাসগুলো নেওয়ার পর কিছুক্ষণ পানিতে রেখে ভিজিয়ে কিছুক্ষণ রাখতে হয়। রাখলে তারপর ভালো মতো পিষে পানির সাথে নাড়াচাড়া করলে এই জুস তৈরি হয়ে যায়। এই অ্যালোভেরার জুস পান করলে শরীরের ক্লান্তি দূর করে সতেজ রাখতে সাহায্য করে। এছাড়া শরীরের বা পেটের পরিপাকতন্ত্রের নানা জটিলতা দূর করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। অ্যালোইগনের এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম অ্যালোই ভেরা। এই অ্যালোভেরা জুসে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকায় এটি শরীরে জমে থাকা মেদ দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কোনো রকম প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। অ্যালোভেরার অ্যামাইনো অ্যাসিড শরীরের হাড় ও মাংসপেশিকে শক্তিশালী করতে সাহায্য করে। অ্যালোভেরা জুসে বিভিন্ন প্রকার ভিটামিন এবং খনিজ পদার্থ থাকায় রক্তচাপ কমায়, কোলেস্টেরল কমায়, শরীরে চিনির মাত্রা স্বাভাবিক রাখে এবং বিভিন্ন প্রকার চর্মরোগ ও ক্ষত সারাতে সাহায্য করে। অ্যালোভেরার জুস নিয়মিত খেলে শরীরকে সতেজ রাখে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ক্লান্তি দূর হয়। ওকে, ধন্যবাদ সবাইকে।